সালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এসেছি সাউথ কোরিয়ার বুসানে অবস্থিত শিলা ইউনিভার্সিটিতে। বাংলাদেশি স্টুডেন্টদের কাছে এই ইউনিভার্সিটিটা বেশ জনপ্রিয় এবং অনেকেই আপনারা ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামে এই ইউনিভার্সিটিতে আবেদন করতে চাচ্ছেন। অনেকেই জানতে চাচ্ছেন যে এই ইউনিভার্সিটির ক্যাম্পাস ভিউটা কেমন। সো চলুন আপনাদের এই ইউনিভার্সিটির সম্পূর্ণ ক্যাম্পাস ভিউটা দেখাই।
এই ছিল শিলা ইউনিভার্সিটির সম্পূর্ণ ক্যাম্পাস ভিউ। আপনারা যারা এই ইউনিভার্সিটিতে ব্যাচেলর অথবা মাস্টার্স প্রোগ্রামে আসতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের ইয়েন এডুকেশন অফিসে যোগাযোগ করুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।